দূর থেকে দেখা যায় অতি উঁচু নাস্তার নাম লেখে ওষুধের এদেশের পশুদের সাধ্য কি পরে তাহা এই দরজাতার গেছে নীর বাপুরে ভক্তের ঝাপটার আমার নাম রুমান আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতার নাম আমার স্কুল লিখেছেন রণবীর আক্তার শিরিন আউলাদ মডেল স্কুলের গুণ কি জানো ভাই পড়ালেখা দিক দিয়ে তুলনা তাহার নাই স্কুল কি ছোট দেখতে ছোট ঘর সব ছাত্র ছাত্রী মিলে থাকে কেউ নাই পর স্কুলটি দেখতে ছোট ঘর সব শিক্ষকরা ভাই ভাই থাকে সদা কাজে কেউ কি তোমরা বলতে পারো চলছে তারা বাজে সব শিক্ষকরাই শিক্ষা দেয় ইংরেজি আর অঙ্ক কেউ কি তোমরা দিয়েছ ভাই এই বিদ্যালয়ের সংঘ আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ সাদমান সাফি আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতার নাম আমার পরিচয় লিখেছেন সৈয়দ শামসুল হক আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপের দিয়ে হাজার বছর চলি চলি বলি মাটি কমলে আমার চলার চিহ্ন ফেলে 1300 মাটি শুধাই আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি জগতের অক্ষের ভূমি থেকে আমি তো এসেছি সর্বাগারের ডিঙার বাহার থেকে আমি তো এসেছি গৌতের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি বাল যুগ নামে চিত্রমালার থেকে এসেছি বাঙালি পাহাড় পুরে পদ্ম বিহার থেকে এসেছি বাঙালি দুই বাংলার মন্দির ইত্যাদি থেকে এসেছি বাঙালি বরণ বন্ধু সুনাম মসজিদ থেকে এসেছি বাঙালি আউল পাউল মাটির দেহুল থেকে আমি তো এসেছি আমি তো এসেছি স্বল্প বড়িয়ার থেকে আমি তো এসেছি কমলার দিকে মহিলার তালা থেকে আমি তো এসেছি তুমি আর হাজি শরীর থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি অগ্নি মিনার থেকে এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সোনার থেকে এসেছি বাঙালি জয় আর আগুন ঠাকুর থেকে এসেছি বাঙালি লস্কর সালার রাজপথ থেকে এসেছি বাঙালি গঙ্গা বন্ধু শেখ মজিবুর থেকে এসেছি বাঙালি জয় বাংলার বজ্র পন্থ থেকে এসেছি বাঙালি একাত্তরের মুক্তি যুদ্ধ থেকে এসেছি আমার পছনে হাজার জন চিহ্ন ফেলে সুধার নামক এত দূর তুমি কোন পারায় এলে তবে তুমি বুঝি বাংলা জাতির বুঝ মন্তর শুনো নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে আছি একসাথে বাঁচি আজ একসাথে থাকবই শক্তিবিদের রেখা মুখে দিয়ে সাম্যের ছবি আঁকবে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ লাবিব মিয়া আমি একটি কবিতা আবৃত্তি করব আমাদের এই বাংলাদেশ সৈয়দ শামসুল হক সূর্য ওঠার পূর্ব দেশ বাংলাদেশ আমার প্রিয় আপন দেশ বাংলাদেশ আমাদের এই বাংলাদেশ কবির দেশ বীরের দেশ আমার দেশ স্বাধীন দেশ বাংলাদেশ আসসালামু আলাইকুম আমার নাম আল হুসাইন আমি পঞ্চম শ্রেণীতে পড়ি আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতার নাম কান্দারি হুঁশিয়ার লিখেছেন কাজী নজরুল ইসলাম দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারাবার লঙ্ঘিত হবে রাত্রি নিশীত যাত্রীরা হুঁশিয়ার তুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝে পাত ছিড়িয়াছে পাঙ্ক ধরিবে হাল আছে কার হিম্মত কে আছ জোয়ান হও আগুয়ান রাখিছে ভবিষ্যৎ এ তুফান ভারি দিতে হবে পারি নিতে হবে পরিবার দিনের রাত্রি মাতৃ মন্ত্রী শান্তির সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান বনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান
হাতের পথে নিতে হবে, সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। আজ দেখিব তোমার মাতৃ মুক্তি পান। হিন্দু না ওরা মুসলিম, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন কান্ডারি বড় ডুবেছে মানুষ সন্তান মর্মান। গুরু সংকট বিরু যাত্রীরা গুরু গর যায় বাজ, পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলে দেখি পথ, তো দিবি কি পথ মাছ করে হানাহানি, তবু চলো টানি নিয়াছতে মহাবার। কান্ডারি তবু সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যে তা ক্লাইবের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হয় ভারতের দিবাকর, উদিবেশে রবি আমাদের কুলে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতি অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তার পারাবার, লঙ্ঘিত হবে রাত্রিতে যাত্রী রহস্যার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তার পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীতে যাত্রী রহস্যার। আসসালামু আলাইকুম। এরপর তো আবৃত্তি করবে নার্সারির শিক্ষার্থী তাসকিন খান তাসি। আসসালামু আলাইকুম, আমার নাম তাসকিন খান তাসি। আমি একটি কবিতা আবৃত্তি করব, কবিতার নাম মামার বাড়ি, কবির নাম দেশি মুদি। আই ছেলেরা আই মেয়েরা পুতুল দিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই। মামা বাড়ির জোরে দেখে আঙ্কুরাতে সুর পাকা যাবে, শাখায় উঠে রঙিন করে। আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া দুত্তাই বামিম। আমি একটি কবিতা বলবো, কবিতাটির নাম স্বাধীনতা তুমি, লিখেছেন শামসুর রহমান। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অঝোর কবিতা অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাপি তুলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারের অমর একুশে ফেব্রুয়ারি উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত শ্লোগান মধুর ঝাঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি নজর যুবার রোদ ছল শীত দুঃখ বাহুর গ্রন্থের বেশি। স্বাধীনতা তুমি অন্ধকারে খা খা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলি। স্বাধীনতা তুমি বটের ছায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লগ সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি চাফানায়ার মাঠে ময়দানে ঝড়ু সংলাপ। স্বাধীনতা তুমি কারণ সাখীর দিগন্ত চূড়া মস্ত ঝাপ্পা। স্বাধীনতা তুমি শ্রাবণী অকুল মেঘনার গুণ। স্বাধীনতা তুমি পিতার কোমল যায় নামাজের উদার জমি। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপড়। স্বাধীনতা তুমি বনের হাসি নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় মন উদ্যান। স্বাধীনতা তুমি খুকার গায়ের রঙিন কুর্তা খুকির অমন তুল তুলে গালে রোদ্রের খেলা। স্বাধীনতা তুমি
বাগানের ঘর কুকিলের গান বয়সী বটির ঝিলিমিল পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমার নাম মাস্তুর আক্তার, আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আবার আসিব ফিরে, লিখেছেন জীবনানন্দ দাস। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিবই কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুমর রহিব লাল পায়, সারা দিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গের ঢেউ ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়, হয়তো দেখি বেঁচে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো হয়ে ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, উপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে, ডিঙা বায় রাঙা মেঘ সাতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে, দেখিবে ডবল বক আমার এই পাবে তুমি ইহারের ভিড়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম,